প্রিয় রাহুল, হয়তো আর কোনো দিনই আমাদের কথা হবে না কিংবা দেখাও। তবু যে মণিহার সাজিয়ে রেখেছি হৃদয়ের মণিকোঠায়, কার সাধ্য চুরি করে? এই তো এখানে সিংহাসন, যেখানে তুমি এলেই বসতে। আজ ফাঁকা পড়ে থাকে, তাতে কি? ওটাকে আমি গোলাপ জলে রোজ ধুয়ে রাখি, তোমার স্পর্শ অনুভব করি। ভীষণ মনে পড়লে সিংহাসনটা নড়ে চড়ে ওঠে, কারণ ওটা যে আমারই আত্মা। রাহুল, হয়তো তুমি ভুলেই গেছো কিংবা ইচ্ছে করেই মনে রাখোনি, আজ আমাদের ভালোবাসার জন্মদিন। সবুজ বাতিটা জ্বালিয়ে রাখলাম, কিন্তু কি জানো, বাতিটা এখন আগের মতো জল জল করে না। ও আলোয় তোমায় আর দেখতে পাই না কেন? একদিন যে আলো শিখায় তোমার আমার পরিচয় হয়েছিল, বলেছিলে এই আলোই সাক্ষী থাকুক আমাদের ভালোবাসার। আজ তা নেই কেন? পৃথিবীর বাকি সব আলোরা তো ঠিকই আছে, তবে কি? হঠাৎ মনে হলো, খুব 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 বেশি ভালোবাসি বলে খোঁজ রাখি। খেয়েছো কি খাওনি, কেমন আছো, কোথায় আছো, জানতে চাই, জানাতে চাই। এসব নাকি ভালোবাসার প্যানপ্যানানি। তাই মুক্তি পেতে আলোটাকে তুমি নিভিয়ে দিয়েছ চিরতরে। জানো রাহুল, যেদিন তুমি বাতিটাকে হত্যা করলে, মনে হয়েছিল আমার জীবন থেকে দীপ শিখা নিভে গেল। দুমড়ে মুচড়ে ভাঙছিল হৃদয়। মেঘের সব বোতাম খুলে নেমে এসেছিল জল। দু চোখে থই থই করছিল নদী। আর কি যেন নেই, কি যেন নেই, আর পাবো না। হারানোর বেদনায় বিমর্ষ দিনক্ষণ আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তারপর তারপর আর কখনো কোনোদিন ও ঘরে যাইনি, কারণ তুমি তো আমায় উপহার দিয়েছ ভালোবেসে অন্ধকার। দেখো, আমার চারপাশ কেমন শুনশান। রাত ঘুমিয়ে পড়ে, পথ ঘুমিয়ে পড়ে, প্রকৃতিও। কেবল ঝরা পাতার কান্না আর গাঢ় অন্ধকারের পাতা উল্টাতে উল্টাতে আমার রাত কেটে যায়। এই চোখে আর ঘুম পাবো কোথায়? শুনেছি তুমি এখন অন্য আলোয় ঘর বেঁধেছ। আচ্ছা, তোমার ও ঘরে আমার কোনো স্মৃতি আছে? এই ধরো, ভালোবাসার এক টুকরো মেসেজ, কিংবা এলো চুলে আঙ্গুলের বিলি কাটার মতো চোখ বন্ধ করা আবেশ। না, কি যা তা ভাবছি বলো, এগুলো কি মনে রাখবার কথা? সেই কবেই ভুলে গেছো নতুন আলোর পরশে। তবু জানতে ইচ্ছে করে, ও ঘরে কি রাখবার মতো আমার কোনো শব্দ নেই, নাকি তুমি একেবারে সব মুছে ফেলেছো? আচ্ছা, তোমার সেই খুঁতখুঁতে স্বভাবগুলো এখনো কি আছে? ধুয়ে রাখা থালা আবার ধুতে থাকো, নিজের হাতে গ্লাস মেজে পানি ঢেলে খাও, বিছানাটা বারবার ঝেড়ে সোজা করো। আরো কত কত বিরক্তিকর বদাভ্যাস। এ স্বভাবের কি প্রাধান্য দেয় তোমার ঋণী ঝিনি? জানো রাহুল, এখনো আমি চোখ বন্ধ করলে তোমাকে ঠিক আগের মতোই দেখতে পাই। আমার সব না থাকা জুড়ে তোমার অবস্থান জানো তো। আমাদের কত মনোরম স্মৃতি আছে মনে রাখবার। সেই সাজবেলা, আলো আধারের খেলা, ঝিঝি পোকাদের পাহারায় রাখলাম, বাতাসে নড়ে ওঠা পাতারা আমাদের হাওয়া দিল।
পুকুরের শান্ত জল কি অদ্ভুত স্থির হয়ে অভিবাদন জানাতে লাগলো। মনে আছে তোমার? মনে আছে মানুষের অপূর্ণ বাড়িটার ছাদে বসা আমাদের মুখে কেমন আলো ফেলে গেল চলন্ত গাড়িটা? আমরা চমকে উঠেছিলাম একসাথে দুজনই, তাই না? পথে হাত ধরে হাঁটা, সান্ধ্য বৃষ্টিটার মাঝে হঠাৎই বিজুলি চমকানো, কি ভীষণ গা ছমছমে ভয়, জড়িয়ে ধরার অনুভূতি মনে পড়ে। তোমায় কি এক জনমে ভোলা যায় বলো? ভুলবো না বলেই তো নিত্য পড়তাম, তুমি সইতে পারলে না। আচ্ছা, তুমিই বলো, এমন নিবিড় পাঠে কার না মন বসে? ৬টি বছরের পাতায় পাতায় জড়ো হওয়া অভিমান আমাদের ভালোবাসার আলো ঘরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েও কেমন অমলিন রেখেছে দেখো। বড় ভাবতাম জানো, তুমি বড় কাঠখোট্টা মানুষ, রড সিমেন্টের হিসেব ছাড়া আজকাল কিছুই ভাবো না, আমায় বুঝবে কি করে? অথচ সেই তুমি আমার ধারণাটাকে বদলে দিলে। কি অবাক কারিশমায়, কি অবাক কারিশমায়! আমার সবুজ বাতিটাকে হত্যা করে তুমি অন্য আলোয় প্রবেশ করলে। কি অদ্ভুত ভালোবাসা তোমাদের! যখন প্রথম জানলাম, মাথার উপরে আকাশ ভেঙেছিল, সরে যাচ্ছিল পায়ের নিচের সব মাটি। তারপরও তো তোমায় ঘৃণা করতে পারিনি জানো। এক চুলও নড়াতে পারিনি আমার অন্তনীরের অবস্থান থেকে। আরো আরো মজবুত করে শক্ত খুঁটিতে বসে রইলে। কতটা ভালোবাসলে তাকে হারানো যায় না বলো? তুমি তো ছিলে আমার জীবনে শিশির ভোর। তোমার নরম মিষ্টি রোদের আবেশে আমার পড়ন্ত সূর্যটা কেমন রঙিন হয়ে উঠত। মনে ভেবেছিলাম এ আলোয় আমার অন্তিম শয্যা হোক। হলো না, সব মিথ্যা হয়ে গেল। কালো মেঘের অন্ধকার নেমে তবু আমি আজও হাতড়িয়ে ফিরি, তোমার স্মৃতির পাতা উল্টাতে উল্টাতে রাত ভোর করি। তোমরা যখন জ্যোৎস্নার ক্ষীণ ধারায় স্নান করো, শিউলি ভরে শিশির মাখো, বৃষ্টির গান শোনো মুগ্ধ মনে, তখন আমি অপেক্ষা করি একটা ফোন কলের। আমার এই অমলিন সাদা ধপধপে হৃদয়টার পরতে পরতে ভেসে উঠে প্রতিশ্রুতির বিদ্রুপ রেখা। দাঁত কেলিয়ে ভেংচি কাটে ভালোবাসা। মনে পড়ে কত দিন কত বেলা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে তোমার জন্য ছুটেছিলাম আরবীয় ঘোড়া। তুমি ছিলে আমার পরাণে আরফিয়াসের বাঁশি, আমি ছিলাম বিশাল বাহু মেলে প্রসারিত ছায়া। এখন আমি উচ্ছিষ্ট আহারের মতো। তোমার মন চাইলে একটু খোঁজ নাও, না হলে তাও না। অথচ আমার খাট, বিছানা, আসবাবপত্র, এমনকি জানালার পর্দারাও তোমাকে মনে রেখেছে। তুমি ভুলে গেলে কি সহজে, তাই না? জানো রাহুল, এখন আমার অপেক্ষারা অপেক্ষা করে কেবল মৃত্যুর। যদিও এ অনিবার্য, তবু প্রতিদিন মরে মরে বাঁচা এই জীবন বড় কষ্টের। আচ্ছা, তুমি কি সত্যিই ভালো আছো তোমার সেই আলো ঘরে? তবে যে জানলাম তুমি আমায় আঁধারে রেখে যে আলোটাকে যত্নে মেখেছিলে, সে এখন তোমায় আঁধারে রেখে অন্য ঘরের পূর্ণিমা চাঁদ। সত্য কখনো কখনো বড় নির্দয় হয়, তাই না? আমরা ভুলে গেলেও ভুলে যায় না সময়। সে তার প্রতিশোধটা খুব যত্নেই নেয়, তার মতো করে, তাই না? আমরা বুঝতে পারি না কেবল মানুষেরা, এটাই আফসোস। রাহুল, তোমার খুব ইচ্ছে ছিল না চিঠি যুগে ফিরে যাওয়া?
সেই শুরুর দিকে তুমি বলেছিলে, আমি চাই আমরা পুরনোতে ফিরে যাই। তুমি আমায় দীর্ঘ দীর্ঘ চিঠি লিখবে, যা যা পড়তে পড়তে রাত কখন ভোর হবে আমি জানতেই পারবো না। বুঝবো যখন উদয়ের রশ্মি আমার চোখে আলোর রেখা ফেলবে। এই 6 বছরে ইচ্ছে থাকলেও তোমাকে আমার একটিও চিঠি দেয়া হয়নি। আজ ইচ্ছে করছে জানো, খুব খুব ইচ্ছে করছে তোমার সেই ইচ্ছেটা পূরণের। বড্ড ইচ্ছে করছে। তাই তো খাতা কলম নিয়ে নিবিড় বসলাম। কিন্তু ভাবছি জানো, চিঠিটা পাঠাবো কি করে? তোমার ঠিকানা তো জানা নেই আমার। তাই হৃদয়ের খোলা জানালায় মেলে দিলে মনের ডানা। যা, উড়ে যা ঝাঁক বেঁধে, শত সহস্র শব্দের কান্না হাসি। যত দূর যাবি যা, ইচ্ছে যেমন হাওয়ায় হাওয়ায় উড়ে যা। মেঘের মেয়ে হয়ে সমুদ্রে নেমে আয়, আবার পাহাড়ের উপরে দাঁড়াও মাথা উঁচিয়ে। ভালোবাসা এক অবিস্মরণীয় নাম, বলে দে গোটা দুনিয়ায়। সকল বাঁধন ছিঁড়ে উড়ে যা খুঁজে খুঁজে তোর আসল ঠিকানায়। আচ্ছা, আমার এই অবেলা বাঁশির সুর তোমার কান পর্যন্ত পৌঁছাবে তো? কাঙ্ক্ষিত চিঠিটা পৌঁছবে তো তোমার ঠিকানায়?